হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা এলইডি লাইট, এটা 15 ওয়াট, নন গ্যারান্টি। দাঁড়ান দেখাচ্ছি। এটা জ্বলছে, কিন্তু একটু সময় দেখতে হবে। এই হলো এটা সমস্যা, কিছুক্ষণ পর পর জ্বলে নিবে, এটাই একটা সমস্যা। দেখবো এটা ঠিক করা যায় কিনা। এটার দাম আনুমানিক 120 টাকার মতো, নন গ্যারান্টি যদিও। খুললাম এটার এই অংশটা। তারপরে আমি যেটা ধারণা করছি যে এটার এই যে এটা দেখতে পাচ্ছেন, এগুলো হলো লাইট, এই বাল্বগুলা ঠিক আছে। এটার সার্কিট আছে একটা, যেটাকে আমরা মেশিন বলে থাকি, ওই মেশিনের সমস্যা। দাঁড়ান আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, মেশিনটাও দেখতে পারবেন। স্ক্রুটা খুলে নিলাম, আর এবার অংশটাও খুলে নেব। তারপর এখান থেকে ধীরে ধীরে এই অংশটাকে খুলতে হবে, এভাবে খুলে ফেলতে হবে। এই অংশটা আমি খুলে ফেললাম। ওই দেখতে পাচ্ছেন ভিতরে, ওইটা হলো এর মেশিন, যেটাকে আমরা সার্কিট বলে থাকি। ওই যে ভিতরে দেখা যাচ্ছে একটা মেশিন, ওইটা খুলতে হলে আপনাকে এই অংশটা খুলতে হবে। এদিকে এই যে আমি ধারণা করছি এটাই সমস্যা। এজন্য আমি একটা নতুন সার্কিট নিয়ে আসছি। এটা আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পাবেন, দাম হয়তো 20 থেকে 25 টাকা রাখতে পারে। তাহলে দেখবো এখন এটা চেঞ্জ করে লাইটটা জ্বলে কিনা। এটা খোলার জন্য আমি সোল্ডারিং আয়রনের সাহায্য নেব। যদি আপনাদের কাছে সোল্ডারিং আয়রন না থাকে, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, এখানে কেটে ফেলবেন। তারপরে এই লালটার সাথে লালটা এবং বাকি যে কালার থাকে তার সাথে অন্যটা ভালো করে জোড়া দিয়ে নেবেন। তারপরে ভালো করে টেপিং করবেন, কিন্তু ব্ল্যাক টিপ ভালো করে মারবেন। যেহেতু আমার কাছে সোল্ডারিং আয়রন আছে, তাই আমি সোল্ডারিং আয়রনটা দিয়ে একে খুলছি। খুলে ফেললাম সোল্ডারিং আয়রন দিয়ে। তারপর এটা হলো সমস্যা যেটা সেটা, আর এটা হলো আমাদের নতুন কেনাটা। আমি কিনে আনছি যেটা মার্কেট থেকে। এই সার্কিটটাও কিনতে পাওয়া যায় সেম। এখানে যে ভাল্ব অংশটা দেখতে পাচ্ছেন, এটাও কিনতে পাওয়া যায়। এটার দাম 20 থেকে 25 টাকা। এটাও সেম 20 টাকা। আর বাকি এই যে বডিটা দেখতে পাচ্ছেন, এটার দাম হবে 25 টাকা। মোট হলো 50-70 টাকার মধ্যে পেয়ে যাবেন সব কিছু। আর এটা অবশ্যই টেকসই, বেশ ভালো। আমি তো প্রায় সময় এগুলো ইউজ করি ওদের কাছ থেকে এনে। এখন কথা হলো, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ছোট্ট করে একটা প্লাস চিহ্ন দেওয়া আছে। এই যে ছোট্ট করে একটা প্লাস চিহ্ন দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ওই প্লাস চিহ্নের মধ্যে আমরা লাল তারটা দিয়ে নেব। ভালো করে জ্বালাই দেওয়ার পরে আমি বাকি তারটা ওই দিকে নিয়ে নেব, পিছন দিকে। এবার আমরা চেক করে দেখতে পারি আমাদের সার্কিটটা ওকে হলো কিনা। এই জন্য আমি
সিরিজ টেস্ট ল্যাম্পের সাহায্য নেব। সিরিজ টেস্ট ল্যাম্প কীভাবে বানাতে হয় সেটা আমি পরবর্তী একটা ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে। আজ শুধু টেস্ট করব আমি সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে এটা জ্বলে কিনা। দেখতে পাচ্ছেন জ্বলছে, তার মানে আমাদের কাজ হয়েছে। নতুন যে বাজার থেকে যে সার্কিটটা নিয়ে আসছিলাম এটা দিয়ে ঠিক হয়ে গেল, আর ওই লাইটের সাথে যে সার্কিটটা ছিল এটাই সমস্যা, এই জন্য এটা ফেলে দেবো, এটা কোনো কাজে লাগবে না। ফ্রেন্ডস, তার আগে একটা কথা বলে রাখি, ইলেকট্রিক ব্যাপারটা হলো ভেরি ভেরি ডেঞ্জারাস। আপনারা অবশ্যই অত্যন্ত কেয়ারফুলের সাথে করবেন, তারপর আমাদের বাকি কাজটা করতে হবে। এদিক দিয়ে এই দুটো তারকে এই যে ছিদ্র দেখতে পাচ্ছেন ভিতর দিকে দিয়ে এই দিকে বের করে আনবো, তারপরে এটা এই যে এটা এখানে লাগিয়ে নেব। আর একটা বাকি, এই যে দ্বিতীয়টা, এটাও আমি এখানে অ্যাড করে দিলাম। এখন আমি দেখব আমাদের লাইটটা জ্বলছে কিনা। দেখতে পাচ্ছেন জ্বলছে, সো খুলে নিলাম। তারপরে এটাকে ভিতরে দিয়ে নেব, তারপর একটা স্ক্রু এখানে লাগিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন তারপরে এটাকেও লাগিয়ে নেব। হয়ে গেল, এবার আমি লাগাই। আমি দেখতে পাচ্ছি আগের থেকে অনেকটা আলো বেড়ে গেছে। এটা সার্কিটের গুণ, সার্কিটটা আসলে ভালো কোম্পানির হয় এজন্য। সো ফ্রেন্ডস, এভাবে আপনারা চাইলে নিজের নষ্ট এলইডি বা এনার্জি লাইটও ঠিক করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের সাথে থাকবেন। আর যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণের জন্য আগামী কোনো ভিডিওতে দেখা হবে। বাই।